আসসালামু আলাইকুম বন্ধুরা, তাম্বুলপুর টিভির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি দেখাবো সর্দি কাশির ঘরোয়া চিকিৎসার নমুনা। আশা করি ভিডিওটির সঙ্গেই থাকবেন। বর্ষাকাল আসতে চলেছে এবার জুন মাসেই, তার সাথে বহন করে নিয়ে আসবে নানা রকমের সর্দি ও কাশির ওষুধ। বর্ষাকালে বৃষ্টিতে ভিজলে সেটা কিন্তু আমাদের শরীরে বিভিন্ন ইনফেকশন নিয়ে আসে। ঠান্ডা লাগলে নিজেদের শরীরের ব্যাপারে অবহেলা করে থাকি এবং তার জন্য আমাদের পরে ভুগতে হয়। তাই আজ আমরা সর্দি কাশি থেকে রক্ষা পাওয়ার কিছু ঘরোয়া চিকিৎসার আয়োজন করেছি। জেনে নেব। নুন জল দিয়ে গড়গড় করা আমাদের সর্দি কাশির থেকে আরাম পেতে সাহায্য করে। প্রথমে একটি পাত্রে উষ্ণ গরম জল নিতে হবে। তারপর উষ্ণ গরম জলে নুন মিশিয়ে সেই নুন জল দিয়ে গড়গড় করতে হবে। চাইলে নুনের সাথে হলুদও মেশাতে পারেন। নুন এবং হলুদ আমাদের সর্দি সরাতে সাহায্য করে এবং আমাদের গলা ব্যথাও কমায়। তাছাড়া খাবার খাওয়ার সময় ঠান্ডা জলের জায়গায় গরম জল খেলে আমাদের গলার আরাম হয় এবং সর্দি কাশিও তাড়াতাড়ি সেরে যায়। গরম জল আমাদের ফুলে যাওয়ার টনসিলকে কমায় এবং ঠান্ডা লাগার ইনফেকশন শরীর থেকে বের করে দেয়। আদার সাথে নুন বা তুলসী খাওয়া। একটি আদার টুকরোকে ছোট ছোট করে কেটে তার সাথে নুন মেশাতে হবে। তারপর ওই নুন মেশানো আদা মুখে নিয়ে কিছুক্ষণ চিবোতে হবে। এই পদ্ধতিটি আমাদের সর্দি কাশি দূর করতে খুবই কার্যকারী। আবার আদা এবং তার সাথে তুলসী পাতা থেতো করে মধু মিশিয়ে আরেকটি মিশ্রণ তৈরি করা যায়। এই মিশ্রণটি প্রচণ্ড কার্যকরী সর্দি কাশি দূর করার জন্য। আদার সাথে তুলসী এবং মধু মিশিয়ে খেলে সর্দি কাশি দূর হওয়ার সাথে সাথে আমাদের গলা ব্যথাও দূর হয় এবং আমরা গলায় আরাম অনুভব করি। গরম দুধের মধ্যে হলুদ মিশিয়ে খেলে। দুধকে গরম করে তার সাথে হলুদ মেশানো হবে। এই হলুদ দেওয়া দুধ আমাদের সর্দি কাশি দূর করতে সাহায্য করে। এই মিশ্রণটি খেলে খুব তাড়াতাড়ি আমরা সুস্থ হয়ে উঠতে পারি। কাশি দূর করতেও এই হলুদ সহ দুধ খাওয়া খুব উপকারী। গরম দুধ আমাদের গলায় আরাম এনে দেয় এবং হলুদ সর্দি কাশি দূর করে। স্টিম নিলেও সর্দি কাশি দূর হয়। আমাদের সর্দি সরানোর একটি চটজলদি উপায় হলো স্টিম নেওয়া। স্টিম নেওয়ার জন্য একটি পাত্রে গরম জল দিতে হবে এবং তার মধ্যে চা গাছের তেল বা ট্রি অয়েল মেশাতে হবে। এরপর আমাদের মুখটি ওই গরম জলের উপর রেখে মাথার উপরে তোয়াল দিয়ে ঢাকা দিতে হবে। খেয়াল রাখতে হবে যে হিটপ্রুফ বাটি নেওয়া হয় যাতে গরম বাটি আমাদের ত্বকে না লাগে। খুব বেশি গরম লাগলে কিছুক্ষণের জন্য তোয়ালের থেকে বেরানো যেতে পারে। এই পদ্ধতিটি 2-3 বার বা 15 থেকে 20 মিনিট করলে আমরা আমাদের সর্দি কাশি দূর করতে পারি। গরম জলের সাথে মধুর এবং লেবুর রস। একটি পাত্রে গরম জল নিতে হবে। সেই গরম জলে 1 চামচ লেবুর রস এবং 2 চামচ মধু মেশাতে হবে। ব্যাস, আর কি আমাদের সিরাপ তৈরি। এই সিরাপটি বানিয়ে নিয়ে অন্তত একবার খেতে পারেন। এর ফলে আমাদের ঠান্ডা লাগা কমে যায় এবং তার সাথে সর্দি কাশি মাথা ব্যথা দূর হয়। এই মিশ্রণটি আমাদের হজম করার শক্তিও বাড়ায়। তাহলে ঠান্ডা লাগলে এই সিরাপটি একবার খেয়ে তার গুণের পরীক্ষা করে নেওয়া উচিত। তাহলে আজ আমরা সর্দি কাশি দূর করার 5টি ঘরোয়া উপায় জেনে নিলাম। উল্লেখিত সব কটি উপায় কিন্তু খুবই কার্যকারী। এছাড়া আরও কয়েকটি ঘরোয়া উপায় আছে যা ঠান্ডা লাগলে করে নেওয়া যেতে পারে, যেমন প্রচুর পরিমাণে জল খাওয়া, গরম চা কফি বা দুধ খাওয়া, নাক পরিষ্কার করা ইত্যাদি। এই কয়েকটি পদ্ধতি মেনে চলার পরও বহুদিন ধরেও যদি সর্দি কাশি না কমে তাহলে আমাদের অবশ্যই উচিত ডাক্তার দেখানো। ধন্যবাদ সবাইকে বন্ধুরা। আমাদের নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক টিপস এবং অন্যান্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।